আসসালামু আলাইকুম, কাটপ্রাইস অনলাইন শপ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট দেখাবো। খুবই খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, বিশেষ করে প্রেগনেন্সি আপুরা যারা আছেন তাদের জন্য। অনলি ফর ইউ। এই যে আলট্রাসোনোগ্রাফের এটা দ্বারা আপনি আপনার বেবির হার্টবিট চেক করতে পারবেন। আপনার বেবিটার হার্টবিট কত আছে বা কীভাবে আছে সেটা এই প্রোডাক্টটার মাধ্যমে আপনি জানতে পারবেন। অনেক সময় আমাদের হসপিটাল অনেক দূরে হয় বা কোনো প্রবলেমের কারণে যাওয়া হয় না, আপুদের অনেক কষ্ট হয় বারবার যেতে। সো তারা কিন্তু এই একটা প্রোডাক্ট নিয়ে ঘরে বসে আপনারা আপনার বেবির হার্টবিটটা চেক করতে পারবেন। আমি ডিভাইসটা একটু খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে যেমন দেয়া আছে ভিতরটা ঠিক তেমনই। প্যাকেজিংটা থাকবে এরকম, একটা বই দেওয়া আছে, এটা সম্পর্কে পুরো ডিটেলসে দেওয়া আছে, এখানে কিভাবে কী করতে হবে সব কিছু। এটা কিন্তু চার্জারে চলে, হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেলে আপনারা চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে মেইন প্রোডাক্ট। এটা হচ্ছে এইটা এখানে লাগাতে হবে, যে নিচে একটা ক্লিপ দেওয়া আছে, একটু লাগিয়ে দেখাই। এই যে দেন আলট্রাসোনো ক্রিম আছে, আপনারা যে কোনো ফার্মেসিতে গেলেই পাবেন। ওই আলট্রাসোনো ক্রিমটা দিয়ে দেন আপনি সার্কুলার মোশনে পেটের উপর মাসাজ করলে আপনার এই স্ক্রিনে সব কিছু শো করবে। এখানে একটা হেডফোনের দেওয়া আছে, আপনি হেডফোন দিয়ে চাইলে সাউন্ডও শুনতে পারবেন। এখানে স্পিকার আছে, টন হয়ে গেছে, হ্যাঁ। এটার সাথে দুইটা ব্যাটারি দেওয়া আছে। তো অনেকে হসপিটাল যেতে চায় না, বা বারবার যদি আপনি যাতায়াত করেন, বেবির অনেক ধরনের প্রবলেম হয়। অনেক সময় আছে যে কোনো কাজ পড়ে গেলে যাওয়া হয় না একা একা কোথাও, তখন কিন্তু আপনি নিজের চেক আপটা নিজেই করাতে পারবেন, বেবির হার্টবিটটা নিজেই ঘরে বসে মাপতে পারবেন এই যন্ত্রটির সাহায্যে। হ্যাঁ, খুবই ভালো একটি প্রোডাক্ট, খুবই উপকারী একটি প্রোডাক্ট এটি। হ্যাঁ, এই যে এটা এখানে স্পিকার দেয়া আছে, এখানে যে অন অফ বাটন আছে, এখানে কিন্তু লাইট সিস্টেম আছে, লাইট আছে। এইটা এখন আমাদের কাটপ্রাইস অনলাইন শপে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনি লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইট থেকে বাই নাও লেখা আছে, বাই নাও ক্লিক করলে নাম্বার অ্যাড্রেস দিলে আপনার অর্ডারটি প্লেস হয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।